আজকের বাজারে মানে অ্যাক্সোলটল প্রথম আসছে, কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো বিস্তারিত ভিডিওতে জানানো হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাকে পাখালির নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 17 নভেম্বর, চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। আজকে শীতের সকালে শীত খুব ভালোই পড়েছে, তার উপরে আবার বৃষ্টি পড়তেছে। তো আজকে হাটে মানুষজন একটু কম এসেছে। আজকে আপনাদের তারপরে দেখাবো কি কি পশু পাখি এসেছে আজকে পাখির হাটে এবং এদের দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। হাটের লোকেশন হচ্ছে মিরপুরের কাঁচা বাজারের পিছনে। রোজ শুক্রবার সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে এই হাটটি। তো চলুন আজকের পাখির হাটে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো খুশি খুশি লাগতেছে অনেক। আজকে খুশি কি ভাই, মনে কষ্ট আছে, তাই কারণে খুশিটা বাইক করে দেখাইতেছি। বাইক করে দেখাচ্ছেন না? তো বৃষ্টির মধ্যে কিন্তু একটা ধামাকা আছে। হ্যাঁ, ধামাকা ওইটা আছে, মানে শেষের দিকে দেখবো। শেষের দিকে। আচ্ছা, শুরুতে কি আনছেন? শুরুতে দেখাই সানকোনর দিয়ে শুরু করি। সানকোনর? হ্যাঁ, সানকোনরের বেবি। মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ বেবিটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে রেড ফ্যাক্টর। রেড ফ্যাক্টর না? হ্যাঁ, রেড ফ্যাক্টর। এই যে মাথাটা রেড কিন্তু, হ্যাঁ লাল। তারপরে যেখানে ইয়েলো ফেদার চলে আইছে, একদম বুক লাল হবে। লাল হবে। আচ্ছা, সম্পূর্ণ ছোটবেলা থেকে ইয়েলো ফেদার আইসা পড়বো। এটা রেড ফ্যাক্টর, তো এই জন্য ইয়েলোটা তাড়াতাড়ি আসবে। আচ্ছা, এটার বয়স মাত্র 28 দিন। 28 দিন। এটা দামটা হচ্ছে 16,000 টাকা, দামাদামি করে নিতে পারবো। আচ্ছা, 16,000 টাকা। হ্যাঁ, আচ্ছা। তারপরে এই যে পাইনাপেল কোটর। পাইনাপেল কোলর, এটা কিন্তু অ্যাক্টিভ খুবই সুন্দর। নিচ থেকে রেড, ঠোঁটের নিচ থেকে একদম লাল, লেজ পর্যন্ত রেড। তারপরে এটার আরেকটা বৈশিষ্ট্য আছে। হ্যাঁ, এই যে এটা কিন্তু হাইপার বলে। হাইপার মানে রানের ফেদার পর্যন্ত রেড হবে। রানের ফেদার পর্যন্ত লাল হবে। ডাবল রেড ফ্যাক্টরে কিন্তু পায়ে কিন্তু রেড হয় না, পা লাল হবে, শুধু বুকটা লাল হইব। আর একটা ইয়েলো সাইডে শুধু বুক হলুদ হইব, পেটে লাল হইব। এটা হচ্ছে হাইপার, এটা ফেদারও রেড। খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার মাথার উপরও রেড হবে, মাথাও লাল হবে। হ্যাঁ, মাথাও লাল হবে। এটা দামটা হচ্ছে 5,500 টাকা, দামাদামি করে নিতে পারবো। আচ্ছা, খুবই সুন্দর। তারপরে একটা ইয়েলো কালার রেইনবো লরি আছে। রেইনবো লরি? হ্যাঁ, রেইনবো লরি, যে ইয়েলো কালার চলে আসছে, খুবই সুন্দর। মাশাআল্লাহ, পুরো রেইনবো একদম রেড। আচ্ছা, তারপরে ফেদারও রেড। এটা কি আলাদা খাবার খাওয়াতে লরি? না, যে কোনো পাখির বেবিকে, যে মানে সব পাখির বেবিগুলারে একই খাবার খাওয়ানো যায়। 21 বলি, পেটসলাই বলি, সিটাকাস বলি, যেটাই বলি, সব পাখিকে একই খাবার। একই খাবার? হ্যাঁ, একই খাবার। এই যে সম্পূর্ণ রেড লাল, খুবই সুন্দর। এটা দামটা হচ্ছে 14,000 টাকা, দামাদামি করে নিতে পারবো। 14,000 টাকা। ওকে, শনি ওটা দেখাই। মানে এটা কি ভাই? এটা হচ্ছে মানে একটা ছোটখাটো ড্রাগন। ড্রাগন? হ্যাঁ, অনেকে তো শুধু ভিডিওতে দেখছে, লাইভ কেউ দেখে নাই। আমি বলছিলাম দেখাবো, এটা দেখানোর জন্য নিয়েছি। এটা আপনি প্রথম বাজারে আনছেন? জি জি জি, এটা নট ফর সেল, কিন্তু বাসায় আরো আছে, যদি কেউ নিতে চায় দেওয়া যাবে। এটা হচ্ছে অ্যাক্সোলটল? হ্যাঁ, অ্যাক্সোলটল। এটা অ্যালবিনো আছে, নোটিনো আছে, ব্ল্যাকও আছে। ব্ল্যাকও আছে? হ্যাঁ, ব্ল্যাকও আছে। যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল দেওয়া যাবে, পেয়ার চাইলে পেয়ারও দেওয়া যাবে। এটা কিন্তু বিশেষ গুণ আছে। কি গুণ? এটা বিশেষ গুণ হচ্ছে এটা ব্রেন্ডে এরকম একটা ধারণ ক্ষমতা দিচ্ছে আল্লাহ, যে ওর হাত পা যদি পড়া যায় কাইটা, তা আবার কিছুদিনের মধ্যে অটোমেটিকলি হাত পা গজাইব। হ্যাঁ, গজা দেব। তারপরে এটা যে ফেসটা দেখাই, এটা কিন্তু একদম যে ড্রাগনের মতন একটা ফেদার আছে। হ্যাঁ, এই যে পাখাগুলো। হ্যাঁ, পাখাগুলো। চোখটা কিন্তু টকটকা লাল। মাশাআল্লাহ, চোখ কিন্তু টকটকা লাল। এগুলো সপ্তাহে 3 দিন খায়। 3 দিন খায়? হ্যাঁ, ছোট গুড়া মাছ খাইবো, ছোট চিংড়ি মাছ, গুড়া মাছ বা পোকাগুলো এরকম 3 দিন খাইবো। এদের হজম শক্তি খুবই কম। আর এগুলো হচ্ছে নরমাল পানিতে পালা যাবে না, পানিটা ঠান্ডা রাখতে হবে। আপনি কিভাবে রাখছেন? এসির মধ্যে? না না না, আমি ঠান্ডা পানিতে। এখন তো বর্তমানে তো ওয়েদার ঠান্ডা, এই জন্য পানিটা ঠান্ডা আছে, কোনো সমস্যা নেই। 23 থেকে 28 ডিগ্রির মধ্যে রাখতে হবে। আচ্ছা, ঠিক আছে। মানে খাবার দিক দিয়ে লো মেইনটেনেন্স, কিন্তু একটু পানিটা ঠান্ডা রাখতে হবে। ঠান্ডা রাখলে আর কোনো সমস্যা নেই। যদি কেউ পেয়ার চায় বা সিঙ্গেল চায় দেওয়া যাবে। এগুলো দামটা হচ্ছে পার পিস 20,000 টাকা, দামাদামি করে নেওয়া যাবে। আচ্ছা, খুবই সুন্দর। এই জন্য আমি গাপ্পি এক পেয়ার দিয়ে রাখছি খাবারের জন্য। হ্যাঁ, খাবারের জন্য। আর যখন মন চাইবে খাইবো। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর ওরা কিন্তু যখন ঘুমায়, হ্যাঁ, মানে ঘুমানো অবস্থা কি বুঝতে পারবো না, যারা ঘুমাইতেছে, মানে ওরা চোখ খোলাই থাকে, চোখ খোলা থাকা অবস্থায় ওরা ঘুমায়। আচ্ছা, চোখ বন্ধ হয় না। আর এগুলো হাইজিন সি খুঁজে বেশি, মানে যত লুকানো স্পেস দিব ওই জায়গায় লুকিয়ে থাকবো। যখন মন চাইবো বেরোবো, বেরোয় আমার ভিতরে লুকিয়ে থাকবো। খুবই সুন্দর। 10 থেকে 15 সেকেন্ডের মতন হাতে নিয়ে রাখা যায়। হাতে নিয়ে রাখা যায় না?
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন। 0167 0167 22 22 63 63 796 796। আচ্ছা আরেকটা জিনিস জানতে চাবো, এটা জোড়া দেন কিভাবে, মানে জোড়া দিতে হয় কিভাবে? কেউ যদি এটা জোড়া মেল ফিমেল দিয়ে দেবো, শেষ। কোনো সমস্যা হবে না? কোনো সমস্যা নেই, জাস্ট খালি পানি মেইনটেনেন্সটা ঠিক থাকলে হইব, আর কোনো কিছু লাগবে না। আচ্ছা, আর আপনার লোকেশন হচ্ছে পুরান ঢাকা নারিন্দা। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ। ভাই এগুলো কি বিড়াল? এগুলো হচ্ছে ভাই সেমি পাঞ্চ পার্সিয়ান। সেমি পাঞ্চ পার্সিয়ান। আচ্ছা, বয়স কিরকম আছে এগুলো? 3 মাস ভাই। 3 মাস। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন এগুলো? দাম চাচ্ছি 20,000 টাকা। 20,000 টাকা পার পিস। পার পিস 20 করে। আচ্ছা, এগুলো তো ফনে। জি, ফন না? আর ছেলে কোনটা মেয়ে কোনটা? আপনার হচ্ছে এটা মেয়ে, এটা ছেলে। এটা মেয়ে আর এটা ছেলে। আচ্ছা, তো কত 20 করে? জি। আপনার কোনো নাম্বার আছে? 017 958 958 26 26 900 900। আপনার লোকেশন? মিরপুরে। মিরপুরে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। তো ভাইয়ের নাম হচ্ছে জয় ভাই। হ্যাঁ। জয় ভাইয়ের কাছে খুব সুন্দর একটা লুটিনো রিং নেক নাকি লেমন রিং এটা নেক? হলো বাটার কেপ ভাই। আচ্ছা, বাটার কেপ। হ্যাঁ, বাটার কেপ মেল। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা বয়স কত ভাই? এটার বয়স আপনার 2.5 থেকে 3 বছর হবে ভাই। 3 বছর। এটা তো ছেলে। হ্যাঁ, এটা ছেলে। গলায় ছেলেটা মালা মালা চলে আছে, মালা আছে। এটা ছেলে। কথা বলে? হ্যাঁ, এটা কথা বলে, মিঠু বলে ভাই। এছাড়া আরো অন্যান্য কথা বলে, বাট মিঠু কথাটা আমি শুনছি, মানে মিঠুটা স্পষ্ট বলে। মিঠু স্পষ্টটা বলে। স্পষ্ট বলে। আর খাবারে কি খাওয়াচ্ছেন এটা? এটা নরমালি যে খাবারগুলো আছে ওগুলাই খাওয়াচ্ছে। ওগুলোই খাওয়াচ্ছেন না? তো এটা তো বিক্রি করতে আসছে। হ্যাঁ, এটা বিক্রি করবো। চাচ্ছেন কত করে? এটা চাচ্ছি ভাই 25,000 টাকা দাম হবে। 25,000 টাকা? হ্যাঁ, 25,000 টাকা দাম। আচ্ছা, আপনার কাছ থেকে নিলে কি আপনার যে নিবে পোস্ট মানবে? হ্যাঁ, অবশ্যই। সে তো দেখেই নিবে। আসলে ও একটু বিরক্ত প্রকাশ করতেছে, কারণ হলো প্রথম মনে হয় রিংটা লাগাইছে। রিংটা পড়ানো হয় না, যার কারণে ও এটা নিয়ে ব্যস্ত আছে। বাট খুবই ফ্রেন্ডলি ও। ফ্রেন্ডলি না? হ্যাঁ, খুবই। আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু অনেক স্পেশাল একটা জিনিস আছে। হ্যাঁ ভাই, এই যে দেখেন। ও আচ্ছা, শুয়ে আছে। হ্যাঁ, ফ্রেন্ডলি আর খুব ফ্রেন্ডলি। আচ্ছা, তো স্পেশাল একটা জিনিস যেটা বলতেছিলাম, মঙ্কের বাচ্চা। মঙ্কের বাচ্চা ভাই। লুটিনো মঙ্ক রেড আই। একদম রেড আইস হবে। আমার নিজেরই খুবই পছন্দ হয়েছে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি বাজার প্রথম দেখলাম লুটিনো মঙ্ক 3-4 কালারে হয়ে থাকে। হ্যাঁ, 3-4 কালার হয়ে থাকে। তার মধ্যে এটা বেস্ট একটা। তো এটা দাম কিরকম চাচ্ছেন? এটার দাম চাচ্ছি ভাই 18,000 টাকা। 18,000 টাকা? 18,000 টাকা। আচ্ছা, এটা বিস্তারিত সম্পর্কে একটু জানার, যেগুলো মানে ব্রিডিংটা কিরকম হয় বা এটা কথা বলে কিরকম? কথা বলে মাশাআল্লাহ। আমার কাছে একটা ছিল ব্লু মঙ্ক, তো ওটা আমার সেল হয়ে গেছে। বাট এরপর আমি মনে করেন একটা বড় ভাই থেকে নেওয়া, তো ওনার বাসায় আর কি দুটা ডিম থেকে 2টা বাচ্চাই ফুটছে, 2টা ডিমই দিছিল। তো যাক মাশাআল্লাহ আমি পেয়েছি। তো একটা আমি আমার একটা খুব কাছের আপুকে দিয়েছি, আর একটা আছে আমার কাছে, তো এটা আমি সেল করে দিই আর কি। আচ্ছা, ঠিক আছে। এটা দাম কত চাচ্ছেন? এটা 18,000 টাকা দাম চাচ্ছি ভাই। 18,000 টাকা দাম চাচ্ছেন? কিছু তো কম বেশি হবে? হ্যাঁ, অবশ্যই কিছুটা অনেক হবে, বেশি কিছু না, কিছুটা অল্প কিছুটা না? এটাকে খাবার কি খাওয়াচ্ছেন এখন? এটা খাবার আপনার আমি একটা খাওয়াচ্ছি, দাঁড়ান আমি দেখাচ্ছি। সিতাকাস? হ্যাঁ, রাইট। হাই প্রোটিনটা, যাতে করে বৃদ্ধিটা ভালো হয়। হ্যাঁ, বৃদ্ধিটা ভালো হয়। আচ্ছা, ঠিক আছে। খাবারের প্রাইসটা যদি বলি, ওটার দামও আছে 1,700 টাকা ভাই। 1,700? হ্যাঁ, আমি পাখিকে ভালোবাসি, এই কারণে মনে করেন যে আমি পাখিকে ওইভাবেই পরিপূর্ণভাবে ভালো খাবারটা দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, খুবই সুন্দর একটা জিনিস। হ্যাঁ, এটা লাভবার্ড আছে। এটা দুটো কিন্তু ভাইলট ভাই। হ্যাঁ, লাভবার্ড ভায়োলেট অপালাইন। হ্যাঁ, ভায়োলেট অফলাইন আছে। খুব সুন্দর কালার আসবে, এখনো কিন্তু কালারটা চলে আসছে, দেখছেন? হ্যাঁ। তো এই দুটো আমি দাম চাচ্ছি 4,500 টাকা, কিছু কমানো যাবে না। 4,500 টাকা দাম কিছু কমানো যাবে চাচ্ছেন? খুবই সুন্দর। আর এটা সেলফ ফিড, এটা হ্যান্ড ফিড না, এটা নিজে খায়। তো এটা আমি হয়তো 1,800 টাকা হলে বিক্রি করে দিব আর কি। 1,800 টাকা? 1,800 টাকা হলে বিক্রি করে দিই। রিজনেবল একটা প্রাইস। রিজনেবল প্রাইস। আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা বলেন। আমার নাম্বারটা 013 0404 2599 2599। আপনার লোকেশন? মিরপুর 1। মিরপুর 1। আচ্ছা ভাই, ভালো থাকবেন। থ্যাংক ইউ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই। ওয়ালাইকুম আসসালাম মাহিন, কেমন আছো ভাইয়া? পাখপাখালি চ্যানেলের ওনার। আলহামদুলিল্লাহ ভাই। সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, হ্যাঁ। আর শুরু করি বৃষ্টি ভেজা দিনে। বৃষ্টি ভেজা শীতের সকালে। শীতের সকাল খুবই সুন্দর। আজকে কিন্তু আরিফ ভাই এই বৃষ্টির মধ্যেও থেমে থাকে নাই, মুন্ডা নিয়ে চলে এসেছে তার পাখি সম্রাজ্য নিয়ে। এই যে এখানে অনেকগুলো বেবি আছে, এগুলো হচ্ছে সুপার টেম। সুপার টেম? হ্যাঁ, ফ্লাইং টেম। ফ্লাইং টেম? হ্যাঁ, এগুলো যাবে না আমার কাছ থেকে, আপনাদের কাছ থেকেও যাবে না। খুবই সুন্দর। ঠিক আছে, পুরা কিন্তু খোলা আছে, তারপরে কিন্তু উড়ে যাচ্ছে না। ফুল ফ্লাইং টেম। ফ্লাইং টেম?
পাখাও কিন্তু সব আছে। হ্যাঁ সব আছে, কোনো সমস্যা নাই। আপনাকে আমি দেখাই দেবো, বাসায় গেলে বাজারেও দেখাই দেবো, ডাক দিলে চলে আসবে। ঠিক আছে, এই কিন্তু কাছেই আছে। হ্যাঁ যাবে না, ওই খাবারের উপরে বসছে, যে খাবার খায় এই খাবার খায়। আচ্ছা, তো এগুলো কি সিঙ্গেল ফ্যাক্টর না ডাবল ফ্যাক্টর একটু জানায়? আচ্ছা, এগুলো হচ্ছে এই যে ডাবল ফ্যাক্টর, কালারটা একটু পরে আসবে। আচ্ছা, আর কিছু হচ্ছে বাচ্চা কালে আসে, আবার এই যে কিছু হচ্ছে একটু বড় সিঙ্গেল ফ্যাক্টর আসে। এই যে কানের কাছ দিয়ে চোখের পাশ দিয়ে লাল চলে আসতেছে, এই যে লাল। ঠিক আছে। আর সিঙ্গেল ফ্যাক্টরও আছে। এইগুলো হচ্ছে আপনার, আমি বলি যেটা নিবে 4,500 টাকা, আগের মতো 4,500 টাকা একই দাম। একই দাম, বাড়ে নাই না বাড়ে না, ডলারের কারণে বাড়ে। হ্যাঁ, এই যে সিঙ্গেল ফ্যাক্টর আছে, এটাও 4,500 টাকা। এটাও আরো ছোট বেবি, আরো ছোট বেবি, এটা হচ্ছে 4,500 টাকা। ছোট বড় আমার কাছে একই দাম। গ্রিন চিপ, পাইনাপেল, যার যেটা পছন্দ। খুবই সুন্দর, ঠিক আছে। ফ্লাইং টেম আমি খাওয়াইতে ফ্লাইং টেম হয়ে গেছে। হ্যাঁ, এগুলো নরমাল, তার মানে যে দাম বাড়বে তা না, আমার কাছে একই দাম। আর কোনগুলো অত্যধিক শক্ত পাখি হয়ে থাকে, ঠান্ডা বেশি কম হয়, এজন্য বাজারে নিয়ে আসে। হ্যাঁ, এগুলো কিন্তু মানে রোগ বালাই একটু কম হয় নরমাল পাখির তুলনায়। এরা মানুষের কাছে থাকতে খুব পছন্দ করে। আচ্ছা, এরা কথা বলে খুব কম বলে। আর এরা হচ্ছে প্যারাকেট টাইপের, এদের ছোট মানে প্যারাকেট টাইপের, খুবই সুন্দর। হ্যাঁ, প্যারাকেট একটু শক্ত পাখি হয়ে শক্ত পাখি। আচ্ছা, লাভবার্ড আনছেন? হ্যাঁ, লাভবার্ড আনছি। এখানে বরাবরের মতো সুন্দর মাশাআল্লাহ এবং বিগ সাইজ, মার্কিং সুন্দর কিন্তু একদম। হ্যাঁ, একদম ফুল ক্লিয়ার হোম ব্রিড। এগুলো যেটা নেবে 6,500 টাকা পেয়ার। 6,500 টাকা, 6,500 টাকা পেয়ার পড়বে। আর যদি মাইনের চ্যানেল দেখে আমার দোকানে আসে, আমি নতুন শপ নিচ্ছি। আচ্ছা, শপ নিছেন আপনি? হ্যাঁ, মাশাআল্লাহ। কোথায় নিছেন? এটা হচ্ছে ভিডিও শেষে বলি, তাহলে আকর্ষণ থাকবে না। আচ্ছা, আলহামদুলিল্লাহ বলবেন সবাই। আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে এটা টার্কুইজিন সিনামন ব্লু কুনুর। হ্যাঁ, টার্কুইজিন সিনামন ব্লু কুনুর। ব্লু কুনুর আর টার্কুইজিন সিনামন চিনার উপায় হচ্ছে, যেটা ব্লু কুনুর কালার আসবে, ওদের মাথাটা হচ্ছে কালো থাকবে, বুকটাও কালো থাকবে। আর সিনামনের মাথাটা সাদা থাকবে, বুকটাও সাদা থাকবে। এটা ডিএনএ করা আছে। এটা দাম হচ্ছে 15,000 টাকা। মাশাআল্লাহ। এখানে ককাটিলও আছে। এগুলো যা আছে এখানে সব রানিং। হ্যাঁ, গ্রে গুলো পড়বে হচ্ছে 2,000 টাকা পিস। ইয়েলো ফেস। আর এখানে লটিনো আছে। লটিনো একটা টেম আছে, এটা হচ্ছে টেম। হ্যাঁ, মেলটা হচ্ছে টেম। এটা যদি কেউ নিতে চায়, এটা 4,000 টাকা পড়বে। 4,000 টাকা। আর এই ফিমেলটা পড়বে হচ্ছে আপনার 3,000 টাকা। রানিং, সব রানিং। খুবই সুন্দর, মাশাআল্লাহ। এখানে আছে পাইনাপেল কোন। হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার। এটা যদি কেউ নিতে চায়, এটা আমি বলে দিই, এটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর একটা আর ডাবল ফ্যাক্টর একটা। এটা যদি কেউ নিতে চায় 12,000 টাকা পড়বে। ডিম বাচ্চা কনফার্ম না? মাশাআল্লাহ। আর প্রতিদিনের মতোই একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে যে আমরা যারা ব্রিডিং করাচ্ছি বা আমরা যারা পাখি নিচ্ছি, হ্যাঁ, অনেক সময় অনেক বাসায় হচ্ছে প্রবলেম হয় যে আমার ভাড়া বাসাতে পাখির সমস্যা হচ্ছে। হ্যাঁ, আপনারা অবশ্যই সাইলেন্ট বার্ড নেবেন। সেক্ষেত্রে যদি আপনার পাখির শখ থাকে, আপনারা পাখি নেওয়ার পর আবার ঘুরাই দিয়ে যান যে ভাই বাসার মালিক সমস্যা করতেছে নেবো না, এটা কিন্তু খুব খারাপ জিনিস। আর আরেকটা জিনিস করবেন, এই যে ঠান্ডা দিনে আজকে অবশ্যই প্রত্যেকটা পাখিকে আপনারা ঠান্ডার ওষুধ দেন। কসমিক প্লাস আগে প্রতিরোধ করেন। নরমাল এটা হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক না। দিলে কি হবে, ঠান্ডাটা আপনারা যে গাছ ঝিমায় আছে এটা কিন্তু অ্যাটাক করতে পারবে না। জি, অথবা তুলসী পাতা দেন। আর ঠান্ডা বা বৃষ্টির দিনে অবশ্যই সফট ফুড অ্যাভয়েড করেন। কারণ সফট ফুড গুলো কি হয়, আপনার ওরা খাইলে পেটে রসটা থাকে, এর জন্য ওরা পানি কম খায়। শুধু সিড মিক্সটা দেন। সিড মিক্স দিলে মেডিসিনের পানিটা দ্রুত খাবে। আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর একটা। আর সাইলেন্ট বার্ডটা যে বললেন, যে দুই একটা উদাহরণ যদি দিতেন। দুই একটা উদাহরণ হচ্ছে আপনার টার্কুইজিন আছে, ফিঞ্চ টাইপের ছোট ফিঞ্চ আছে, গোল্ডিয়ান ফিঞ্চ আছে, জাবা আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার অনেক ধরনের ছোট প্রজাতি পাখি, বিশেষ করে মংটাও কম ডাকে, কিন্তু মাঝে মাঝে। এখন আমরা জানবো আপনার শখ সম্পর্কে। আমার কি উদ্দেশ্যে ভাই? আমার উদ্দেশ্য হচ্ছে, আমার বাসার রাস্তাটা একটু খারাপ, মানে রিসেন্টলি কাজ চলছে। আগের ঠিকানায় পল্লবী থানার পিছনে স্বাগতা, ঠিক আছে? হ্যাঁ, আজমানগর সুপার মার্কেট। আচ্ছা, এখানে গেলেই আমার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কষ্ট করা লাগবে না, একদম থানার সংলগ্নই। এটা স্বাগতাতে আজমানগর সুপার মার্কেট আমার শপ, বার শপটা। আচ্ছা, খুবই সুন্দর। যা লাগবে আমার বাসাতে আমি আবার সেটআপ দিচ্ছি নতুন করে, বাচ্চা বরাবরের মতো পাবেন ইনশাআল্লাহ। আর মাইনের চ্যানেল দেখে যদি কেউ আসে, 500 টাকা প্রত্যেকটা পাখিতে কম, আলহামদুলিল্লাহ। কিন্তু আবার বাজিকার 500 টাকা, তাহলে আবার বললেন যে 500 টাকা কম, তা না। ঠিক আছে, ভালো থাকবেন। আর অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেবেন। 01740 আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রতন ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? জি আছি, আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, তো শীতের সকালে কি
আনছেন আজকে ভাই? আজকে আমরা রিং নেক কোন ককটাইল লাভবার্ড আনছি কিছু। আচ্ছা, তো সবই আমরা দেখব। হ্যাঁ, এই পাশে আমরা দেখি এখানে মানে একটা লরি গেট আছে। এই যেটা ফিমেল এটা হচ্ছে কোকোনাট লরি। কোকোনাট লরি, হ্যাঁ, ফিমেলটা হচ্ছে কোকোনাট লরি এবং মেলটা হচ্ছে রেড কলার, রেনবো রেড কলার, যে আপেল খাচ্ছে, হাতের মেয়ে আপেল খাচ্ছে। আচ্ছা, রতন ভাই কিন্তু প্রত্যেক দিনই কিন্তু এই আপেল পেয়ারা এগুলো দেই পাখিকে প্রতিদিন। এই হাটের মতো ওরা আপেল কেটে দিয়ে রাখছে। তো মেলটা হচ্ছে রেড কলার, যে আপেল খাচ্ছে, খুবই সুন্দর রেড কলার। আর ফিমেলটা হচ্ছে কোকোনাট। এটা পেয়ার সেই বছর ইনশাল্লাহ আশা রাখি ব্রিড করবে পাখিটা। এটার দাম চাচ্ছি আমরা 30,000 টাকা জোড়া। 30,000। হ্যাঁ, এখানে ককোডাইল আছে, বৃষ্টির কারণে একটু ফুলে বসে আছে। হোয়াইট ফেস, গ্রে হোয়াইট ফেস মেল এবং পার্ল ফিমেল, ঝর্ণা পার্ল ফিমেল। এটা জোড়া চাই 6,000, ফিক্স 5 রাখা যাবে, রানিং জোড়া। রানিং জোড়া। এখানে অ্যালবিনো ককোডাইল আছে, রেড আই, ডিম বাচ্চা করে মাস্টার ব্রিডিং পেয়ার। এটার দাম চাচ্ছি আমরা 14,000 টাকা জোড়া। 14,000 টাকা, মাশাআল্লাহ। এখানে দুটো মেল আছে রিং নেকের, একটা হচ্ছে অ্যালবিনো ডমিনেট পাইট এবং আরেকটা হচ্ছে টার্কিশ ব্লু। দুইটাই অ্যাডাল্ট মেল, বয়স 2.5 বছর চলতেছে। এগুলা পার পিস আমরা চাচ্ছি 22,000 টাকা করে, মাশাআল্লাহ। আর এখানে 4টা ককোডাইল আছে, অ্যালবিনো, দুইটা হচ্ছে মেল, অ্যাডাল্ট মেল, বয়স 1 বছর প্লাস, পার পিস 7,000 করে। আর এখানে লুটিনো ফিমেল আর গ্রে মেল, এটা হচ্ছে মাস্টার ব্রিডিং পেয়ার। এটা পুরো 5,000 টাকা জোড়া। নিচে কিছু জেপি আছে, হলুদ গুলা 1500 টাকা, আর হলুদ বাদে যে কালার আছে ওগুলো 1,000 করে পিস। 1,000 করে পার পিস। হ্যাঁ, এখানে লুটিনো রিংনেক আছে, মাস্টার ব্রিডিং পেয়ার, হল্যান্ড ব্লাড লাইন, কিন্তু আমাদের এখানে জন্ম না, লোকাল, ডিম বাচ্চা করছে ও কয়েকবার। তো এটা আমরা দাম চাচ্ছি 45,000 টাকা জোড়া। 45,000 করে জোড়া। হ্যাঁ, এখানে অ্যালবিনো রিংনেক আছে, এগুলো চাচ্ছে 38,000 টাকা জোড়া, মাস্টার ব্রিডিং পেয়ার। এই নিচে পেয়ার আছে, এটা 38,000 টাকা জোড়া চাচ্ছে। রিংনেকে তো ব্রিডিং সিজন চলে আসছে, এখন এই বক্স দেওয়া যাবে এগুলোরে। আর এদিকে আচ্ছা ভাই, রিংনেকের বক্সগুলো একটু বড় দিতে হয়? একটু বড় দিতে হয়। আর সেটআপটা মানে কেজটা কত বড় হওয়া লাগে? কেজ আসলে 4-2-2 দিলে হয়। এমনি থাকবে আপনার 4 ফিট, খাড়া 2 ফিট, 4 ফিট, 2 ফিট, 2 ফিট, 2 ফিট। আর বাইরে বক্স দিলে সুন্দর ফ্লাইং করে এবং ব্রিড করে খুব ভালো। ব্রিড করে। এগুলো ব্রিডে আসতে কিরকম টাইম লাগে? এগুলো 2.5 বছরে ব্রিডে দেওয়া যায়। 2.5 বছরে ব্রিডে দেওয়া যায়। 2.5 বছরে ব্রিডে দেওয়া যায়, মাশাআল্লাহ। এখানে জান্ডিয়া কোন আছে রেড ফ্যাক্টর, বুকটা সম্পূর্ণ লাল, একটু সামনে ফিরলে ওর বুকটা দেখা যাবে। আচ্ছা, তো এইগুলা, হ্যাঁ, এইগুলার এটা মাস্টার ব্রিডিং পেয়ার। এটার দাম পুরো 35,000 টাকা। 35,000 টাকা। এখানে ক্রিমিনো রিংনেক আছে, একটা খুব বড় সাইজ, হল্যান্ড ব্লাড লাইনের। এটা পড়বে 38,000 টাকা জোড়া। 38,000 করে জোড়া। আর টার্কিশ ব্লু আছে, মাস্টার ব্রিডিং করা, অনেক সুন্দর, হল্যান্ড ব্লাড লাইনের পাখি, নিচে খুবই সুন্দর, সাইজটা অনেক ভালো, মাশাআল্লাহ। এটা 38,000 টাকা পুরো দাম। এটা মাস্টার এইবার ওই মানে নিয়ে যায় আরো ব্রিডে দেওয়া যাবে, রেস্টে ছিল পাখি। আর এখানে কিছু টেম সাইজের বেবি আছে, অ্যালবিনো ককাটেলের বেবি আছে, রেড আই, বয়স মাত্র 1 মাস। এটা পড়লো 3,000 টাকা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। হ্যাঁ, আর এখানে ছোট কোনোর বেবি আছে, বয়স 20 থেকে 25 দিন বয়স। এটা দাম পড়বে, দামটা হচ্ছে আমরা 3,500 টাকা পিস। 3,500 টাকা পার পিস? হ্যাঁ, পিস। সিঙ্গেল রেড ফ্যাক্টর? হ্যাঁ, সিঙ্গেল রেড ফ্যাক্টর। আরেকটা আছে একটু বড় এবং লাল, একটু বেশি পরিমাণে। এটা হচ্ছে 1 মাস বয়স, খুব সুন্দর। এটা চোখের নিচ থেকে 4-5 একদম লাল। এটা হচ্ছে আমরা 4,000 টাকা পিস। 4,000 টাকা। আর এখানে দুইটা গ্রিন চিক কুনুর আছে, দুইটাই নিজে নিজে খাওয়া শিখতেছে এখন। একবেলা হ্যান্ড ফিডিং দেই, কোনো কামড় দেয় না, সুন্দর মানে হাতে থাকে, কোনো কামড় দেয় না। এগুলো আমরা দাম চাচ্ছি প্রতি পিস 4,000 টাকা করে, হার্নেস সহ। হ্যাঁ, হার্নেস সহ প্রতি পিস 4,000। ডাল সিদ্ধ খায়, ফল টল খেতে পারে, খুব সুন্দর। হার্নেস 4,000। এখানে অফলাইন ফিশার অফলাইন আছে, ভায়োলেট ফিশার অফলাইন 1 পিস ফিমেল। এটা বয়স 5 থেকে 6 মাস। এটা আমরা দাম চাচ্ছি 10,000 টাকা। 10,000 টাকা 1 পিস। হ্যাঁ, ফিশার অফলাইন। নিচে কিছু জেপি আছে, হলুদ গুলা 1500, অন্য কালার গুলা 1,000 করে, খুবই সুন্দর। আর এখানে ককোটাইল আছে, হোয়াইট ফেস হেভি পাইট মেল এবং ঝর্ণা পাল ফিমেল। এটা পড়বে একদম 5,000 টাকা। নিচে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল, এগুলো 5,000 করে জোড়া। আর এই পাশে কিছু লাপাট আছে, যেমন ভায়োলেট ফিশার আছে, 5,000 করে জোড়া। আর এই যেটা লাল ঠোঁটের ফিশার, এগুলো 5,000 করে অ্যাভারেজের পেয়ার। এখানে একটা পেয়ার আছে, এটাও ফিক্সড 5,000 টাকা জোড়া। এখানে যে কয়টা আছে 5 করে জোড়া। ভায়োলেট খুব সুন্দর পাখি। আচ্ছা, খুবই সুন্দর ভাই। আপনার নাম্বারটা বলে দেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 0183979061। আর আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা, এবং এখানে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, প্যারট বার্সেরিয়ারি। তো আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আতিক ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা ভাই, আজকে দেখলাম অনেক সুন্দর সুন্দর বিড়াল আনছেন। জি ভাই।
খুবই সুন্দর। এগুলো বিস্তারিত একটু জানেন ভাই? ভাইয়া এগুলো হচ্ছে পার্সিয়ান ক্যাট, এক্সোটিক পাঁচ ফেস। এক্সোটিক পাঁচ ফেস, জি। এটা হচ্ছে ডল ফেস। আচ্ছা, এটা মেল, এটা মেল। হ্যাঁ, এইটা যদি নেন, হ্যাঁ, এই মেলটা রাখা যাবে 15,500 টাকা। 15,500 টাকা। এইটাও 15,500 টাকা। 15,500। আর এটা রাখা যাবে 16,500 টাকা। এটার বেশি দাম কেন? এটা ফিমেল। ফিমেল, জি। মেয়ের দাম এমনি বেশি। মেয়ের দাম এমনি বেশি। বিড়াল, জি। আচ্ছা। আর এরপরে এখানে আনছি খাবার কি খাওয়াচ্ছেন এগুলোকে? ভাই এদের বয়েল চিকেন খাওয়াচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে ক্যাট ফুড খাওয়াচ্ছি। হ্যাঁ। আমি ফিশটা খাওয়াই না, ফিশ খাওয়াই না, অনেক সময় গন্ধ হয় পলিতে, যার কারণে ফিশ কম খাওয়াই। হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর। জি। তো আর এগুলোর মেইনটেইনটা কি করতে হয়? ভাই মেনটেনের কিছু নাই, এরা পটি ট্রেন। হ্যাঁ, ইভেন খুব সুপার খেলাধুলা করে। হ্যাঁ। বাস আপনার বাসায় আপনি জাস্ট খাবারটা ঠিক মতো দিলেই হবে, মেনটেনের কিছু নাই। প্রতিদিন একবার করে ব্রাশ করলে হ্যাঁ, আর একটু ব্রাশ করে দিলেন, একটু চোখের পায়ে একটু পানি টানি ওটা জমে, এটা অনেক সময় পানি আসে বা কেতু হয়, ওটা একটু ক্লিন করে দিলেন। তাইলে হবে। আচ্ছা, আর লরি আছে? এখানে ইয়েলো কালারের লরি আছে, তিনটা, রেইনবো লরি, এক পেয়ার একটা সিঙ্গেল। আচ্ছা, এগুলা যেগুলো দুটা সেলফ ফিডিং হয়ে গেছে, জি। ওই দুটো রাখা যাবে 16,000 টাকা পিস। 16,000 পিস। আর যেটা সিঙ্গেল, হ্যাঁ, ওইটা রাখা যাবে 15,000 টাকা। 15,000 টাকা। জি। খুবই সুন্দর। আর নিচে একটা লরি আছে মনে হয়? নিচে একটা হর্নবেল লরি আছে, এটা রাখা যাবে 30,000 টাকা। 30,000? জি। এটা ডিএনএ পেপার আছে, এটা মেল। মেল? জি। আপনার নাম্বারটা বলে দেন। 0944 0944 64 64 81 81 44 44। জি। আপনার লোকেশন? ঢাকা মিরপুর 12। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আবার বেবিও আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। আপনার কাছে কি কি পাওয়া যায় ভাই? ভাই আমার কাছে সব ধরনের পাখির অ্যাক্সেসরিজ পাওয়া যায়, বিশেষ করে যারা হার্নেস নিতে চান, তারপরে ডাইপার নিতে চান, বিভিন্ন ধরনের খেলনা নিতে চান, সেগুলোই আমার কাছে পাওয়া যায়। শুরু করি। আজকে প্রথমে শুরু করব হ্যান্ড ফিডিং সিরিঞ্জ দিয়ে। যারা নিম্নমানের সিরিঞ্জ ব্যবহার করেন, মূল কথার এক কথা, যারা 10-12 হাজার টাকা দিয়ে একজোড়া পাখি কিনতে পারেন কিন্তু এক পিস পাখির বাচ্চা কিনতে পারেন, তারা কি করেন, ওই 20 টাকা দিয়ে ফার্মেসির থেকে ইনসুলিন কিনেন। আসলে ওটা তো মানসম্মত না। এই জন্য আমরা মানসম্মত চায়না থেকে হ্যান্ড ফিডিং সিরিঞ্জ আনছি, শুধুমাত্র বেবি হ্যান্ড ফিডিং করার জন্য। আচ্ছা, এটা দাম কত পড়বে? এটা 20 ml 300 টাকা। 300 টাকা? হ্যাঁ। আর যেটা 10 ml আছে ওটা 250 টাকা। 250 টাকা? হ্যাঁ। আচ্ছা, এখানে এগুলো? আর যেহেতু শীতের সিজন চলে আসছে, শীতের জন্য পাখির একটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে ডাইপার। ডাইপার? হ্যাঁ, এটা আপনার শীতের মধ্যে পাখিরে পরাইতে পারবেন কাপড় হিসাবে, আর এমনিও যদি কোথাও বেড়াতে যান সেই সময় নিতে পারবেন। মানে বাইরে পাখি বের করলে আর কি? হ্যাঁ, বাইরে পাখি বের করলে। দাম কত করে এগুলো? এটা মাত্র 200 টাকা। এটা ওয়াশ করে যতবার খুশি ততবার ইউজ করা যায়। ঠিক আছে। এখানে এগুলো বাকিগুলো দাম এভারেজে দাম বলে দেন। এভারেজ দাম নাই ভাই, এক একটার এক একটা দাম। এটা 300 টাকা, এটা পাখির ট্রলি। আচ্ছা, এটা 150 টাকা স্কেটবোর্ড। আর এটা একটা বাংলাদেশ ব্যাংকের ছোট ভাই। আচ্ছা, এটা হচ্ছে পাখি টাকা ঢুকাবে? হ্যাঁ, পাখি টাকা ঢুকাবে ও সঙ্গী কেনার জন্য? সঙ্গী কেনার জন্য, কিংবা ভবিষ্যতে কিছু যদি জমাইতে চায় বাচ্চার জন্য। কারণ বাংলাদেশের পরিস্থিতি ভালো না, কোন সময় খাবারের দাম বাড়ে যায় ঠিক নাই। এটা মাত্র 200 টাকা। আচ্ছা, আর এছাড়া আমার কাছে আছে দোলনা। দোলনা যতগুলাই দেখবেন সবই 70 টাকা, বেশি না, মাত্র 70 টাকা। আর এছাড়া আমার কাছে আছে হার্নেস, এগুলো মাত্র 70 টাকা করে। আচ্ছা, পাইকারি এবং খুচরা নিতে পারবে, খুচরার হিসাবটা, পাইকারি হিসাবটা আলাদা। এছাড়া অনেকে বলে যে ভাই আমরা তো সব ধরনের রিং পাই কিন্তু বাজিগরের রিংটা পাওয়া যায় না, এই সেই বাজিগরের রিং। কত করে এগুলো? এগুলো মাত্র 70 টাকা। বাজিগারে বললেই হবে ভাই? এদের কি আলাদা কোনো সাইজ নাম্বার টাম্বার? হ্যাঁ, সাইজ নাম্বার আছে, কিন্তু আমার এই পাখিটা বললে যে কি পাখির জন্য নিবে তাহলে আমার দিতে সুবিধা হয়। আচ্ছা, ঠিক আছে। কারণ সাইজ তো ভাই এক একটা এক এক বলা সাইজ। যায় না। এখন দেখা যাচ্ছে গেরে বেরোটার এক সাইজ, টিয়ার আরেক সাইজ, চন্দনের আরেক সাইজ। এই জন্যে আপনারা পাখির নাম বলবেন, আমি সেই অনুযায়ী আপনাদের রিং দেব। টিয়া পর্যন্ত 70 টাকা, বাজিগর থেকে শুরু। আর আমার কাছে বাজিগর থেকে শুরু, মেকআপ পর্যন্ত সব ধরনের রিং পাবেন। খুবই সুন্দর। এছাড়াও আরো অনেক অ্যাক্সেসরিজ আছে, এত কিছু তো দেখানো সম্ভব না, তারপরেও দেখাই দেই। চায়না বল আছে, চায়না বল, এগুলো মাত্র 20 টাকা করে। আচ্ছা, তারপরে আছে চায়না স্প্রিং, স্প্রিং হার্নেস। স্প্রিং হার্নেস
এগুলো 250 টাকা আপনার রিং সহ। আচ্ছা খুবই সুন্দর। এছাড়া ভাই যা আছে এগুলো তো দেখায় শেষ করা যাবে না ভাই। যারা 300 টাকা দিয়ে ট্রলি কিনতে পারতেছেন না, অল্পতে স্বাদ মিটাবেন, তাদের জন্য 100 টাকার ট্রলি। আচ্ছা আর এছাড়া আমার কাছে পাবেন বিড়ালের বডি আর্নেস। বিড়ালের? হ্যাঁ। আচ্ছা কত করে এগুলো? এটা 150 টাকা। 150 টাকা। আর দোলনা? দোলনা এগুলো সবই 70 টাকা ভাই। 70 করে? হ্যাঁ। আচ্ছা নাম্বারটা বলে দেন। আমার ফোন নাম্বার 01643 22 6167। হ্যাঁ, এবং আমার ফেসবুক পেজ আছে, এই পেজের থেকে আপনারা মালামাল সংগ্রহ করতে পারবেন। আর আরেকটা কথা বলে দিই, সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন হোম ডেলিভারি। ক্যাশ অন হোম ডেলিভারি? হ্যাঁ, এবং ইন্ডিয়া পর্যন্ত আমার মাল যায়। আচ্ছা ফ্রিতে দেন না কিছু ভাই? হ্যাঁ অবশ্যই ফ্রিতে দিব ভাই, কিন্তু সেখানে কথা আছে। কথাটা হচ্ছে এরকম, আপনি একটা বল চাইবেন যে ভাই 20 টাকার একটা বল, এর সাথে আবার যদি ফ্রি চান তাহলে কেমন হয়? আপনারা অবশ্যই একটু দামি কিছু নেন, এছাড়া আপনি যে প্রোডাক্টে নেন সমস্যা নেই। না ভাইরাও আন্তরিক। হ্যাঁ অবশ্যই দেওয়ার জন্য, তাদের জন্য আমি ফ্রি গিফট রাখছি, সেই গিফটটা দিয়ে দেওয়া হবে। আচ্ছা ভাই, কিন্তু গিফটটা আমি বলবো না ভাই। আচ্ছা সিক্রেট? সিক্রেট। আচ্ছা ভাই ভালো থাকবেন। আচ্ছা ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই এটা কি? বেঙ্গল মিক্স। বেঙ্গল মিক্স? আচ্ছা কত করে চাচ্ছেন এটা? 30,000 টাকা। বেঙ্গল মিক্স বলতে এটা কি প্যাটার্নটা বেঙ্গলে আসছে? হ্যাঁ প্যাটার্ন বেঙ্গল, ওর বাবা বেঙ্গল, মা হচ্ছে পার্সিয়ান। মা হচ্ছে পার্সিয়ান। আচ্ছা প্লেফুল তো আছে। হ্যাঁ, হ্যাঁ। ছেলে না মেয়ে? ছেলে। ছেলে। কত যাচ্ছেন? 30,000 টাকা। আচ্ছা আর আছে? এটা হচ্ছে পিওর বেঙ্গল। আচ্ছা বয়স কত আছে? এটা বয়স 6 মাস। 6 মাস। কত করে যাচ্ছেন এটা? এটা ভাই 40,000 টাকা। 40,000 টাকা। জি নাম্বারটা বলেন আপনার। 0199 01999 22 22 44 44 77। 77। আচ্ছা ভাই ধন্যবাদ।